নমস্কার, সুজাতার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের ঘরোয়া সহজ উপায়ে ডিমের কোরমা বানিয়ে দেখাবো। তার জন্য কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। রেসিপিটি বানানোর জন্য 5টা ডিম সেদ্ধ করে নিয়েছি, দুধ নিয়েছি, পেঁয়াজ জিরি করে কেটে নিয়েছি, মশলা নিয়েছি জিরের গুঁড়ো, নুন, লাল লঙ্কার গুঁড়ো, কাজু বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, ঘি, ফোড়নের জন্য নিয়েছি গোলমরিচ, ছোট এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচা লঙ্কা, সাদা তেল। ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম, ওভেন অন করে দিলাম। কড়াই গরম হতে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, তাতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হচ্ছে, ততক্ষণে আমি ডিমে নুন মাখিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমি মাঝখান দিয়ে একটু কেটে কেটে দিচ্ছি যাতে ডিমটা না ফাটে, মশলাগুলো যাতে ভালোভাবে ঢুকে যায়। ডিমে সামান্য আমি নুন দিয়ে দিচ্ছি, সামান্য আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে কড়াইতে এবার দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি হাতা দিয়ে একটু এপাশ ওপাশ করে দেব। ডিমগুলো আমি খুব বেশি ভাজবো না, সামান্য ভেজে আমি তুলে নেব। ডিম আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে দিচ্ছি। এই তেলেই আমি ঘি দিয়ে দিয়েছি। ডিমের কোরমা রান্না করার জন্য সাদা তেল এবং ঘি অতি অবশ্যই প্রয়োজন। এতে আমি পেঁয়াজগুলো লাল লাল করে একটু ভেজে তুলে রেখে দেব। পেঁয়াজটা যখন ভাজবো তখন আমি মিডিয়াম আঁচে রেখে দেব। পেঁয়াজ কখনোই আমি বেশি আঁচে ভাজবো না। পেঁয়াজগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমি প্লেটে তুলে দেব। এই তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি। আগে থাকতে আমি 4টে এলাচ থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দারচিনি দিয়ে দিলাম, 2টো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এতে এবার আমি গোলমরিচ কটা দিয়ে দিচ্ছি। ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে, তে আমি পেঁয়াজ বাটাটা আগে দিয়ে দিলাম।
পেঁয়াজ বাটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসছে, এবার এতে আমি রসুন আদা বাটা রেখেছি আগে থাকতে করে, সেটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি 2-4 মিনিট একটু নাড়াচাড়া করে এবার আমি কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। এই তিনটে মিশ্রণ দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এই মিশ্রণটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এতে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে, চারিদিক দিয়ে দেখুন তেল বেরিয়ে গেছে। এই মশলার ভিতরে আমি এখন দুধ দিয়ে দিচ্ছি। এই রান্নায় কোনো হলুদ পড়বে না, হলুদ ছাড়াই এটা রান্না করতে হবে। এটাকে আমি 2-4 মিনিটের জন্য ফুটতে দেব। 2-4 মিনিট পর ফিরে আসলাম, ঝোল আমার ফুটে উঠেছে সামান্য। এতে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা 4টে আমি দিয়ে দিচ্ছি। আর অল্প করে আমি পেঁয়াজ ভাজা এখন ছড়িয়ে দিচ্ছি। এটাকে আমি একটু নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য আমি এটাকে ভাপে ঢেকে দেব। 5 মিনিট পর আমি আবার ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, ঢাকনা খুলে দেখি রেসিপিটা কতটা রেডি হয়েছে। রেসিপিটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। বাদবাকি যতটা পেঁয়াজ ভাজা আছে এটা এখন আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। রান্না আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। ওভেন বন্ধ করে কড়াইটা নামিয়ে নিচ্ছি। এটা এখন আমি একটা প্লেটে তুলে সার্ভ করে দিচ্ছি।
কিছুটা পেঁয়াজ ভাজা আমি রেখে দিয়েছিলাম, এটা এখন আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। এরকম আরও ঘরোয়া নতুন নতুন মুখরোচক রেসিপি পেতে সুজাতা রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে রেসিপিটি বানিয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।